হাই গাইস, ওয়েলকাম টু মাই ভিডিও। তো দেখতেই পারছো, এটা হচ্ছে একটা চাক্কি যেখানে আগের দিনের মানুষেরা ডাল ভাঙাতো। তো বেসিক্যালি এটা আমার দাদু কিনেছিল, বেশ অনেক কয়েক বছর আগে এটা কিনেছিল 11 টাকায়। এইসব জিনিস এখন দেখা যায় না, কারণ একটা ডালের জন্য এইরকম কষ্ট কেউ করতে চায় না এখন। সবাই ডাল কিনেই নিয়ে আসে বাজার থেকে। তো এই সমস্ত ডালগুলো খেতেও খুব সুস্বাদু হয়। যারা খেয়েছে তারা জেনে থাকবে। আর এই মেশিনটা হচ্ছে দুটো সলিড পাথরের, যেই পাথর দুটোকে এক জায়গায় রেখে বানানো হয়েছে, যেটাকে ঘুরিয়ে আগের দিনের লোকরা ডাল ভাঙাতো। তো দেখতেই পারছো বন্ধুরা, চাক্কির উপরে থাকা ছিদ্রটায় গোটা ডালগুলো দেওয়ার ফলে কত সুন্দরভাবে ডালগুলো বেরিয়ে এসছে ভিতর থেকে। দেখতেও কত সুন্দর লাগে এগুলোকে শুধু একটু ঝেড়ে পরিষ্কার করে নিলেই ডাল রেডি। তো বন্ধুরা, এই পাথর যার বয়স হয়েছে আনুমানিক 70 বছর, তো এইরকম পাথর আজকাল বাজারেও দেখতে পাওয়া যায় না, আর এমনিতেও দেখাটা খুব বিরল। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক কমেন্ট করতে ভুলবে না। থ্যাংক ইউ।